এই দেখো আমি গার্ডের কেকের উপরে অনেকগুলো মাকড়সা ছবি এঁকে দিয়েছি আর গার্ডটা এটা দেখে কেকটাকে ফেলে দেবে আর তখন আমি কেকটা খেয়ে নেবো। ওয়াও, আমার কেকটা কি সুন্দর। আরে বাবা, এতগুলো মাকড়সা! ইস ছি, এই কেকটা আর খাওয়া যাবে না, এটাকে ফেলে দিতে হবে। এই তো বুদ্ধি পেয়েছি। এই, তোমার কেকটা আমাকে দাও আর তুমি এই কেকটা নাও। ওই কেকটা? না না, আমার কেকটা অনেক ভালো, আমি দেবো না। দেবে না মানে? না না, নেবো না। নাও কেকটা, আর এটা আমাকে দিয়ে দাও। দূর, ভাল লাগে না। এই তো আমার ট্রিকটা কাজে লেগেছে, এখন আমি কেকটা মজা করে খাবো। আর তোমরা লাইক করতে ভুলো না কিন্তু।